India made a constitutional commitment to provide free and compulsory education to all children up to the age of 14, nearly 60 years ago. The goal, which was expected to be achieved by 1960, remains elusive even now. Yet, one has to admit that developments in recent years have had significant impacts on the situation, raising the hope that universal basic education could be a reality within a reasonable period of time. In the meantime, the Right to Education Act has been enacted in the year 2009. However, dropout rates throughout India have been alarmingly high. In West Bengal, the situation is worse than all India average. West Bengal, being the most densely populated state as well as one of the poor states of India,
faces the typical problem of child labor much more seriously than many of the other states of the country. No wonder the share of child labor in states' labor force has increased during the period 1991 to 2001. There is a direct relation between dropout rate and the rate of child labor. Our focal point is one of the remote corners of rural West Bengal. Thangapara High School is one of the largest schools with near about 3,000 students. The school is in the Gangarampur development block of Dakshin Dinajpur district. The students who come to study in the school are scattered over 5 to 6 kilometers of physical distance in the surrounding areas like Jalalpur, Mohipur, Borubon in the north, Maharajpur, Boaldaho, Bijlighat in the east, Bhaktipur Ditolhat in the west, and Bijipara, Jhinaibil, Fatehpur, and Joypur in the south. The entire area is mainly dominated by Kapalis and Tontubai Borsat, who are among other backward classes. The scheduled caste communities also reside in the region. Caste-wise, general Hindus, scheduled tribes, and Muslims are minorities in the entire area. We have focused on class 8 students of the school, which is the highest stage of upper primary level, as the dropout rate increases with the higher level of classes. The reason is the cases of child labor or early marriage of girl students would show a clear trend in the higher classes in the upper primary level than in the lower classes. The most of the population in this region lives a life of extreme poverty. Being a lowland, the entire region is flooded during the monsoon season. So, monsoon cultivation is not possible. The main occupation pattern of the people is weaving along with marginal agriculture. Though minimum percentage of population have their own agricultural land, they work as agricultural labor as well as weaving labor. As the local wage rate is minimum, so some of the families have been migrated to the metropolitan cities like Mumbai, Delhi, and Chennai to work mainly in the construction sites with their dropout sons. Some students have already been migrated alone through their nearest relatives who are also dropouts. মানে পয়সার অভাব তো ওই জন্য মানে পড়াইতে পারলাম না, আমার গরিব অবস্থা খুবই খারাপ, ওই জন্য মানে এইরকম বই খাতা কিনতে পারি না, এই জন্য মানে আমার খুব পড়াশোনা করানোর পয়সা টাকা নেই। টাকা তোর নাম কি? সুশান্ত বসাক। সুশান্ত বসাক, আপনারা এমনি কি কাস্টের মধ্যে পড়েন, মানে কি জাতি কি আপনাদের? আমাদের ওবিসি। আচ্ছা, আমার ছেলে আমার স্ত্রী তিনজন, মানে বাড়িতে তিনজন মানুষ। হ্যাঁ, তিনজন। আপনার নাম বলতে হবে? প্রাণ কুমার বসাক। মাসে কত টাকা ইনকাম হয়? হাজার দেড়েকের মতো হয়। দেড় হাজার টাকা, মানে দুই হাজার টাকাও হয় না? দুই হাজার টাকাও হয় না, মানে কোনো অসুস্থ। কি করেন আপনি, কি কাজ? তাঁতের কাজ। তাঁতের কাজ, মানুষের বাড়িতে? বাড়িতেই না, মানুষের অন্যের বাড়িতে। হ্যাঁ, পায়খানা ভাঙ্গা, মানে কোনো ভাবে যাওয়া যায়। খাটা পায়খানা? হ্যাঁ। সাইকেল আছে? সাইকেল নেই। মোটর সাইকেলও নেই? না। রেডিও, টিভি? না। মোবাইল ফোনও নেই? না। আচ্ছা, তো হঠাৎ করে পড়াশোনা ছেড়ে দিল কেন?
মানে তো পড়াইতে পারলাম না, পয়সার খুব অভাব, তাঁতের কাজ করতে হয়, ওকে সাথে নিয়ে একটু কাজ টাজ করি, এই জন্য মানে খুব অসুবিধা হয়। বাড়িতে একটু সাহায্য করে, পড়াশোনার ব্যবস্থা করে ওই স্কুলে যাবে? হ্যাঁ, তাহলে তো খুব ভালো হয়, ওটা যদি করে দেন তাহলে। তুমি কি আবার পড়াশোনা করতে ইচ্ছুক? হ্যাঁ। কোন ক্লাসে অবধি পড়াশোনা করেছো? সেভেন পর্যন্ত। তাহলে এরপরে আবার পড়াশোনার ব্যবস্থা হলে তুমি স্কুলে যাবে, পড়াশোনা করবে? আচ্ছা, আবার পাঠাবো না, আপনার আর্থিক অসুবিধার জন্যই হয়নি পড়াশোনা? স্কুলে পড়াশোনা করতো, হঠাৎ করে পড়াশোনা ছেড়ে দিল কেন? দেখুন, আমি গরিব মানুষ, আর বাড়িঘর চেয়ারা দেখতেছেন, মেয়ে বিয়ে দেওয়ার পর আমি খুবই, আমার হাতের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এর জন্য ছোটো ছেলেরা যাই টুকটাক করুক, তবু তো আমার কিছুটা সাহায্য হচ্ছে। মানে ও কাজ করে এখন আপনাকে সাহায্য করবে, পড়াশোনা আর করবে না? পড়াশোনা আমি বলছি যে পড়াশোনা করুক, ওই লেখাপড়া স্কুলে যায় আবার যায় না, হ্যাঁ এই যে সমস্যা। মনে করেন যে সব ছেলেপেলেই চায় যে ভালো লেখাপড়া করি, হ্যাঁ কিন্তু ও তো সে ব্যবস্থা আমি করতে পারি না, ঠিক মতো স্কুলেও যেতে পারে না, হয়তো নম্বরও ভালো পায় না, এর জন্যই হয়তো ওর মনের দিক থেকে পড়াশোনা করতে চায় না, পড়াশোনা করতে চায় না। কিন্তু আমার ইচ্ছা যে করুক, যতটুকু আমার যত কষ্টই হোক, হ্যাঁ মনে করেন যে এর ভিতরে আর একটা কথা, হয়তো সকালে হয়তো পান্তা ভাত খেলেন, দুপুরে যদি ঠিক মতো ভাত না হয়, বাজারটা না করলে তো ভাত হবে না, এই সমস্যার জন্যই যেতে চাই। ওর নাম কি? বিশ্বজিৎ দত্ত। আপনারা কি জাতি? জেনারেল কাস্ট? জেনারেল কাস্ট। আমি, আমার পদবি হচ্ছে দত্ত, কিন্তু জাতিতে কায়স্থ। আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার? আমার বাড়িতে তো আমার ভাই আলাদা, আর আমার পরিবারে আমার দুই ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গেছে, হ্যাঁ বড় ছেলেটা বাইরে আছে, আর আমার স্বামী স্ত্রী দুই ছেলে। দুই ছেলে? হ্যাঁ দুই ছেলে। আর এক মেয়ে বিয়ে হয়েছে? হ্যাঁ বিয়ে হয়েছে। তাহলে এখন আপনার বাড়িতে চারজন? হ্যাঁ চারজন। হ্যাঁ হ্যাঁ চারজন, বাড়িতে চারজন। আচ্ছা, তো মাসে কীরকম আপনার আয় হয়? আমি তো ঠিক মতো কাজ করতে পারি না। আচ্ছা, মানে মাসে যে ইনকামটা হয়, হ্যাঁ ছেলে মেয়েদের সাথে যে ইনকামটা হয়, তাহলে কোনোরকমভাবে সংসারটা চলে। তা 2000 হয় না, তার কম? 2000 হয় না, আবার হয়ও তার কোন, মানে তাঁতের কাজ তো, হ্যাঁ তাঁতের কাজ তো হয়তো এক মাস ভালো কাজ হলো, পরের মাসে বৃষ্টি হলো কিংবা অসুখ বিসুখ, ঠিক মতো হয় না। তুমি ঠাঙাপাড়া স্কুলে পড়াশোনা করেছো তাই তো? ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছো? হ্যাঁ। তো 8 ওঠার পরে আর যাওনি স্কুলে? না। পড়াশোনা কি করার ইচ্ছে নেই? না। কেন, কারণ কি? কারণ সংসারের অভাব, এই বাবা মার অসুখ, আর দাদা আলো বাইরে গেছে, দিকে সংসারে তার না কাম করতে হয়, আর যাইতে ইচ্ছা হয় না। তোমাকে কাজ করতে হয় সেই কারণে আর স্কুলে পড়াশোনা করার ইচ্ছে নেই? না। তো তুমি কি কাজ করবে? বোম্বে যা সাপ্লাই। বোম্বে যাবে কাজ করতে? হ্যাঁ। অত দূর এই বয়সে? হ্যাঁ। এই বয়সে কেউ বোম্বে যায় নাকি? কি সংসারের নিয়ে যাইতে হবে, সংসারের জন্য পড়াশোনা টাকা পয়সা ইনকাম হয় না, সেই জন্য ছেড়ে দেবে? এখানে পয়সা কম আছে, পয়সা কম তার জন্য বাইরে যাবে? হ্যাঁ। এই বয়সে বোম্বে গিয়ে কি করবে? যারা আমাদের পাশে ছেলে দাদা কাম করে তাই করবে, আশেপাশে আরও যে ছেলেপেলেরা যায় তাহলে তাদের সাথেই কাজ করবে? তা আমরা যদি পড়াশোনার আবার সুযোগ করে দিই, পড়াশোনা করবে না? স্কুলে অবশ্যই যাওয়ার তোমার উচিত, এই বয়সে এতটুকু বয়সে তুমি বাইরে গিয়ে কাজ করবে, কোথায় কী হবে না হবে তোমার বাবা মায়ের আরও দুশ্চিন্তা ছেলে বাইরে গেলে, বরঞ্চ এখানে থেকে 3 বছর পাশ করে মাধ্যমিকের সার্টিফিকেটটা নাও, বুঝেছ? স্কুলে চলো, আমরা স্কুল থেকে সব ব্যবস্থা করবো তোমার জন্য পড়াশোনা করার, তুমি আবার চিন্তাভাবনা করে স্কুলে চলো। আপনার তো ইচ্ছা পড়াশোনা করানো? আমার তো ইচ্ছা পড়াশোনা করানো, প্রত্যেক মা বাবাই চায়, প্রত্যেক মা বাবাই চায় ছেলেপেলেরা একটু শিক্ষা ভালো পাক। Thank you.
স্কুলে পড়তো ঠাকাপাড়া হাই স্কুলে, হ্যাঁ, তো ক্লাস 8 এ পড়তে পড়তে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো আপনার মেয়ের নাম কি? অমৃতা রায়। অমৃতা রায়। হঠাৎ করে বিয়ে মানে এক জায়গায় ভালো ঘর আসলো, তো আমিও চিন্তা করলাম যে ঘর হিসাবে যখন আমিও গরিব মানুষ সেই হিসাবে আমি বিয়েটা আর কি দিয়ে দিলাম। আর মানে আপনার আর্থিক অসুবিধার কারণে পড়াশোনা ভালো ছেলে পেয়েছেন, দিয়ে দিয়েছেন। তো এইটে পড়াশোনা, এইটে পড়তো না, এইটে তো এখন আর পড়াশোনা করবে না? ইচ্ছুক মানে ছিল, এখন ওদের পরে ঘরে দিলাম, আর পড়া এখন যদি পড়ে না পড়ায় সেটা তো আমার করণীয় কিছু নাই, কিন্তু মেয়েটার ইচ্ছা ছিল, পড়াশোনার ইচ্ছা ছিল। হ্যাঁ, আমার কোন রকমে ঈশ্বর চালায় নেন, ভগবান বলতে একজন মাথার উপরে আসেন, নিজে তাঁতের কাজ টাজ করি, মিথ্যা বলে লাভ নাই, সামান্য সয় সম্পত্তি মনে করেন যে ছোট মাপে এক বিঘার মতো সম্পত্তি ছিল, তাই তো ক্ষতি করে মেয়েটা বিয়ে দিলাম। তাহলে আপনার তো এটা আরেক মেয়ে, তাহলে ওই মেয়েকে তো তাড়াতাড়ি বিয়ে দিয়েছেন? এটা তো ইচ্ছা নাই যে মাধ্যমিক পাস করুক আগে, তারপর অঙ্কস আসছে দিল্লি থেকে আসছে না কি কখন জানি উড়ে যায় পাখি, কখন জানি উড়ে যায় একটা বদ হাওয়া লেগে খাঁচায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়, খাঁচার আড়া পোলো ধসে পাখি আর দাঁড়াবে কিসে, খাঁচার আড়া পোলো ধসে পাখি আর দাঁড়াবে কিসে, আমি ওই ভাবনা ভাবছি বসে, আমি ওই ভাবনা ভাবছি বসে, চমক জরা বইছে গায় ওরে, চমক জরা বইছে গায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। কিরকম আপনার রোজগার কিরকম হয়? ওই দেয় 100 টাকা খাবার দেয়, মতন করে দিনের মতো করে দিন দিন পার হয়ে যায়, মানে 2000 টাকার চেয়ে কম আর কি। হ্যাঁ, মাসে তাতে ওই টাকা কি আপনার সংসার চলে? চলে না, মাস চলে কোনো মতন, ব্যবসা হাট ফাট করে করেছে, কষ্ট করে চলতে চলতে হয়। মাঠে আপনার নিজের জমি আছে নাকি? না, একটু জমি নেই, একটু বেড়ে জমি। তাতে আপনি এই কষ্টের মধ্যে তো আমরা স্কুলের তরফ থেকে যদি আপনার ছেলেকে পড়াতে চাই, তাহলে কি আপনি তাতে কি রাজি? হ্যাঁ রাজি। তাহলে আমরা ওকে ভর্তির ব্যবস্থা করে দেবো, আপনি ওকে নিয়ে আসবেন। হ্যাঁ, আচ্ছা ওকে খবর দিয়ে আনানো যাবে না? ওকে বলতেছে তোমাদেরকে যে এখানে যাই, ওকে বলেন উপেনকে, উপেন ফোন করু কোথায় আসে, কত তারিখে আসবে, সেই তারিখে আপনারা চলে আসবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আপনি ছেলেকে নিয়ে স্কুলে যাবেন? হ্যাঁ, তাহলে ওর যখন পড়ার এতই ইচ্ছা আছে। হ্যাঁ হ্যাঁ, এমনি ট্রাইবাল মানুষ আছেন আর কি, এবার ও যদি একটুখানি মাধ্যমিকটা পাশ করে বা উচ্চ মাধ্যমিক পাশ করে, সুবিধা আছে সরকার থেকে তো, অনেক সুযোগ সুবিধা দেওয়া আছে না? খাওয়া দাওয়া পাবে স্কুলে, এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো ওই যে হঠাৎ করে চলে গেল, কি কারণ বলে মনে হয় আপনার? ভগবানই জানে, ওরাই জানে, ওরা মা বাবাটা ওরাই জানে, আমরা কি জানি, আমি তো ছিলামই না, বলতেছি তো। আচ্ছা, এক কথা 10 বার 50 বার বললো আদালতে, ভালো ঘাটে বলেছে তুমি কি করছো, এই করতাম সেই কথা, হাকিমে তাই সই, 30 বছর জেল খেটেছি। ঠিক আছে, শুনেন না, 1 বছর না 30 বছর মাটির জন্যে, তাও মাটি পাইনি,
জানেন আপনার নিজের মাটি নাই একটু না এই যে এখানে এখানে যে বাড়ি করে আছেন এটা এটাই বাড়ি ভেটা আর কি এটা জমি ওইটুকু জমি ওইটুকু জমি মাঠের ঘাটা কোথাও নাই আপনি ভাত রাতে পান না শুনেন দা না ভাতাও দিচ্ছেন আপনাকে আপনার তো ট্রাইবেল আপনার তো ভাতা পাওয়া উচিত চাই না পাই না আপনি বিপিএল আছেন তো বিপিএল কার্ড আছে কার্ড কোটা আমার কিছু নেই পায়খানা বাথরুম আছে কিচ্ছু নেই কার্ড টার্ড কিছু নেই আপনার কোথাও জানিয়েছেন রেশন কার্ড খালি আছে কিচ্ছু নেই রেশন কার্ড খালি আছে বিপিএল কার্ডটা কিছু নেই কোথাও আপনি সমস্যার কথা জানানোর নেই না তো ছেলেকে আপনি ভর্তি করেন বুঝলেন আপনার জীবনে তো অনেক অন্যায় অবিচার হয়েছে ওর জীবনে যাতে সেগুলো না ঘটে আর কি এটা ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচা কে বা পাখি ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচা কে বা পাখি পাখি আমার আঙিনায় থাকি পাখি আমার আঙিনায় থাকি পাখি আমার রে ম যাতে চাই পাখি আমার রে ম যাতে চাই একটা বদ হাওয়া লেগে খাঁচায় একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায় পাখি কখন জানি উড়ে যায় কোন ক্লাসে পড়তে সেভেনে তো দেখছি তোমার দিদি শম্পা সিক্সে পড়তে বিয়ে দিয়েছে তোমারও সেভেনে পড়তে পড়তে বিয়ে হয়ে গেছে তো এত অল্প বয়সে কেন বিয়ে বাবা কেন বিয়ে দিলে গরিব মানুষ ভালো হয়েছে গরিব মানুষ কি মানে আর্থিক অবস্থা খারাপ পড়াশোনা করাতে সেভাবে পারিনি তাই ভালো পাত্র পেয়েছে বিয়ে দিয়েছে তাই তো তাহলে পড়াশোনা কি আর করার ইচ্ছা আছে ইচ্ছা আছে বাড়ি থেকে যদি মতামত দেয় তাহলে তুমি আবার পড়াশোনা করবে আমরা তো স্কুলের তরফ থেকে কিছু সাহায্য করবোই তোমাকে পড়াশোনা করার জন্য তুমি আবার তাহলে ভর্তি হও আর তিন বছর পড়াশোনাটা করো বাড়ির লোকের মতামত আমরা জেনে নিচ্ছি কি বলে তারা তাদের যদি ইচ্ছা থাকে তাহলে তুমি আবার যাবে স্কুলে ঠিক আছে আপনি মা তাই তো তাহলে এখন আপনাদেরই মেয়ে মেয়ের মতো দেখতে হবে যেহেতু এখন আপনাদের বাড়িতে এসছে তো ওর তো পড়াশোনা করার খুব ইচ্ছা তো আপনাদের কি মতামত যে পড়াশোনা কি করাবেন পড়াশোনা যদি ও করতে পারে করবে আমাদের আদর করবে আপনাদের কোনো আপত্তি নাই তাই তো তাহলে আপনারা মা বাবা হিসেবে যে দায়িত্ব পালন করার আপনারা তো করবেন আর আমরা আছি স্কুলের তরফ থেকে আমরাও সাহায্য করব ওর কোনো রকম অসুবিধা হবে না ওর যা যা দরকার যা যখন যেটা মনে হবে আর সবসময় যে স্কুলে করতে হবে তাও না তারপরে আমাদের স্কুলের কোনো জায়গা নেই সব রকম সুবিধাই পাবে তাই আপনারা ওকে পড়াশোনাটা করান আমরা সহযোগিতা করবোই আপনারা একটু দেখেন চেষ্টা করেন নিজের মেয়ের মতো হিসেবে দায়িত্বটা পালন করেন একটু পড়াশোনা করি কোনো অসুবিধার তো জায়গা নেই আর নতুন করে ভর্তির জন্য ব্যবস্থা করেছি তা আপনারা তাহলে সেই দিন তাহলে পাঠাবেন হ্যাঁ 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 তাহলে পাঠাচ্ছেন তাহলে আমরা ধরে নিচ্ছি যে শিপ্রা আবার আমাদের স্কুলে যাচ্ছে বাবা মায়েরও ইচ্ছা যে তুমি পড়াশোনা করো আমরা সেখানেও গেছিলাম শুনলাম তোমার বাবা বললো যে পড়াশোনা করতে চায় মেয়ে আমার ইচ্ছা ছিল ভালো পাত্র পেয়েছে তাই বিয়ে দিয়েছে তুমি পড়াশোনাটা চালাও তাহলে সুবিধা হয় সবাই আনন্দ পায় আর তো দুই বছর 8 9 10 তিন বছর পড়লেই একটা ডিগ্রি তো হবে একটা সার্টিফিকেট পাবে তোমাকে তো স্কুলের তরফ থেকে যা যা তোমাকে সাহায্য করার সব করা হবে পড়াশোনাটা তুমি করো আগে যদি যেত জানা
জংলা কভু পোষ মানে না, আগে যদি যেত জানা জংলা কভু পোষ মানে না, আমি তবে উহার প্রেম করতাম না, আমি তবে উহার প্রেম করতাম না, লালন ফকির কে দেখয় ওরে লালন ফকির কে দেখয়, একটা বদ হাওয়া লেগে খাচায়, একটা বদ হাওয়া লেগে খাচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। পড়াশোনা করার ইচ্ছা নেই আর? ইচ্ছা আছে, মানে আবার যদি সুযোগ সুবিধা হয় সবকিছু হয় আবার করতে যাবে, স্কুলে যাবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না, আমরা যদি সবাই মিলে সাহায্য করি তাহলে তুমি স্কুলে আবার যাবে। তোমার বাবা মায়ের কি মতামত, আপনাদের কি মত? সবাই মিলে ওর পড়াশোনাটা যাতে হয় সেই দিকটাকে দেখতে হবে, তাহলে পাঠাবেন তো স্কুলে? আমরা সোম বা মঙ্গলবারে ভর্তির একটা ব্যবস্থা করব, তাহলে আমরা খবর পাঠাবো সেইভাবে, তাহলে আপনি পাঠাবেন? পাঠাবো। আচ্ছা, আমরা তাহলে নিশ্চিন্ত যে আপনি ওকে স্কুলে আবার পাঠাবেন। বাবা মা কোথায় থাকে? চেন্নাই? হ্যাঁ চেন্নাই। চেন্নাইতে? আচ্ছা, ধন্যকে নিয়ে গেছে? ধন্য কি কাজ করে নাকি? হ্যাঁ কাজ করে এখানে। কিসের কাজ করে? ও দোকানে থাকে। বাবার কাছে গেছে, জারের সাথে গেছে, ওরা না আসলে আর আসে খাওয়ানো নেই, এখন আমি জায়গা আছি। দূরত্ব তো অনেক, সে চেন্নাই আজকের কথা। ও কি আবার আসবে? এসে আবার স্কুলে পড়াশোনা করবে? আসবে, এসে পড়াশোনা করবে। বলছি যে মেয়েটাকে নিয়ে গেল কেন? মেয়েটা ওরা বলছে যে এখানে ওর বাবা আছে, ঠাকুমারা আছে, ওখানেই লেখাপড়া শিখবে, এখানে থাকলে যত্ন করতে পারি না, খাওয়াতে পারি না, ভবিষ্যৎ নষ্ট করে দিই, তাহলে দু বছরে মেয়েটা মানুষ করলাম, ছেলেটা মানুষ করলাম একলাই হাতে, তাহলে কি করে ভবিষ্যৎটা নষ্ট করে দিল? উই স্টার্টেড আওয়ার জার্নি লাইক অল আদার সোশিও ইকোনমিক স্টাডিজ to understand the broad-based nature of the long-standing problem of dropout in a continuous way, but we set our goal something different from mere identification of the causes which have been studied by many scholars both at the government and non-government levels. We are obsessed to bring back our children again into their own places of the classroom, assuming beforehand that our task would not be an easier one. Rather than any scholarly studies, our work should be more closely associated with a passion to scatter our dreams in the eyes of the dropout students, to their parents, to their in-laws, and to all the peoples of the community. After a long journey throughout the entire region, we are able to manage to bridge the gap. The message of the mission touched the hearts of the dropout students and they began to return to the school. Near about half of the total dropout students have returned, and we believe the greater part of the rest will return in the near future. They are fighting a struggle to break free from the all sorts of hurdles of the massive poverty to reach to the gateway of the knowledge. The struggle of the dropout students have a long way to go
to minimize the problem and then to be completely wiped out from our nation. We have to keep the spirit up. We have to be more passionate to intensify our efforts more and more to reach the space of the light.